হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আপনাদের দয়ায় ভালো আছি। ওয়েলকাম টু ডার্কিরাজ ব্লগ। তো আজকে কি হয়েছে, আমার পাখিগুলাকে একটু নামাইছি আর কি। আমার যে জায়গায় যে বারান্দাটার ভিতরে আর কি পাখিগুলো রাখছি। তো এই পাখির জোড়াটা আসলে এইটা হইতেছে রেইনবো। তো এই পাখির জোড়াটা আমার নতুন জোড়া যদিও। আর যে মেয়েটা দেখতেছেন এটাও তেমন একটা বয়স্ক না, তো এইটাও অপ্রাপ্ত বয়স্ক। বাট আমার এই পাখিগুলা ডিম দিয়ে দিছে। তো আমার এই পাখিটা প্রায় 5টা ডিম দিছে। তো যাই হোক বন্ধুরা, নামাইছি আর কি। মানে আমি যে জায়গায় বারান্দাটা, তো এই বারান্দাটা যে জায়গায় আমি রাখছি পাখিগুলা, তো ওই দিক দিয়ে আর কি বাতাস আসে। তো যদিও আমি কাপড় দিয়ে দিছি তবুও মানে একটা ফাঁক আছে, তো ওই ফাঁকটা দিয়ে প্রচুর বাতাস আসে। তো যার কারণে দেখা গেছে কি পাখিগুলো ঠান্ডা লেগে গেছে, এরকম সিস্টেমে মনে হইতেছে, মানে হাঁচি দেয় আর কি। তো যার কারণে চিন্তা করলাম একটু নামাইয়া তারপরে যেই সাইড দিয়ে বাতাসটা আসে, তো সেই সাইড দিয়ে আমি কাপড় দিয়ে দিব চিন্তা করতেছি। তো এই জন্য নামাইছি। আর সবাইকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যারা কিনা শীতের দিনে আর কি, শীতের দিনে কিন্তু আসলে পাখি পালাটা খুবই টাফ ব্যাপার হয়ে যায়। আর একটা কথা সেটা হইতেছে, আপনারা আসলে শীতের দিনে কিন্তু মানে কেউ দোকান থেকে পাখিটাকে কিনেন না আসলে। শীতের দিনে কি মানে যারা নাকি আসলে পাখি পালন সম্পর্কে বুঝে তারা খুব কমই পাখি কিনে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা, তো এই বাচ্চাটারও ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো আর। ঠিক আছে, যার কারণে আমি আমার তো মানে বাউন্ডারির ভিতরে আসলে অ্যাকচুয়ালি 3টা খাঁচা। তো 3টা খাঁচার ভিতরে 2টা খাঁচা আর কি একটু মানে এটা কি বলবো, 2টা খাঁচা এমনভাবে আমি বসাইছি ওদিক দিয়ে আসলে এমন একটা ফাঁক আছে, ওই ফাঁকটা দিয়ে আসলে বাতাস আসে। তো ওই বাতাসটা আসলে একবার ডাইরেক্ট হাড়ির উপরে গিয়া পড়ে আর কি বাতাসটা। তো যার কারণে আমি চিন্তা করছি যে এই বাচ্চাগুলো বাঁচানোর জন্য আমার, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য আমার যে জিনিসটা করতে হবে, কাপড় দিয়ে দিতে হবে। তো এই জন্য নামাইলাম। নামানোর পরে তো দেখতেই পারতেছেন, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা এই ভুলটা করবেন না। সবসময় আসলে যখন নাকি অন্তত পাখি শীতের দিনে পাখিদের মানে যত্নটা একটু নেওয়া লাগে একটু অন্যরকম সিস্টেমে। আর বাজিঘর পাখির ঠান্ডা লাগলে কিন্তু প্রচুর সমস্যা, এটা আমি অনেক ব্লগে বলছি। তো আপনারাও খুব আশা রাখি খেয়াল খেয়াল করে রাখবেন। তোরা দেখেন, আসলে শীতের সময় তো মানুষের সবারই শীত লাগে, তো পাখিদেরও কিন্তু শীত লাগে। তো ওদেরকে আসলে হাড়ি থেকে নামাইছি, কারণ হইতেছে হাড়িটা 2 দিন পরে পরে পরিষ্কার করে দেই। আর যখন নাকি মানে এই বাচ্চাগুলো আর কি বেশি ছোট ছিল, তখন অবশ্য নামাই নাই হাড়ি থেকে। তো এখন বাচ্চাগুলো একটু বড় হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। বাচ্চার লোম টোম সব হয়ে গেছে। তো সব থেকে ছোট বাচ্চারা একটু কম লোম হয়েছে। তো ওদেরকে নামায় নামায় আর কি হাঁড়িটা পরিষ্কার করে দিই। তো আপনারা সেটা করবেন, হাঁড়িটা পরিষ্কার করে দিবেন, কারণ হাঁড়ির ভিতরে কিন্তু প্রচুর পটি জমে। তো ওই পটিগুলো থেকে কিন্তু প্রচুর মানে আপনার ব্যাকটেরিয়া ছড়ায়, প্লাস ওই ব্যাকটেরিয়া থেকে কিন্তু আপনার পাখির দেহে অনেক রোগ জীবাণু ছড়াইতে পারে। তো দেখা গেছে কি অনেক উকুন টুকুন হয়, ঠিক আছে। তো উকুন যদিও আমাদেরটাতে হয় নাই, ঠিক আছে। তো হয় নাই এই কারণ হইতেছে প্রচুর পরিমাণে আমরা পরিষ্কার রাখছি খাঁচাটাকে, ঠিক আছে। এবং 2 দিন পরে পরে আমরা অবশ্য যেহেতু বাচ্চাগুলো বড় হয়েছে, তো আমরা কি করি 2 দিন পরে পরে ওদেরকে নামায়া, হাঁড়ি থেকে নামায়া এই যে বাপ মাগুলোকে একটু আলাদা করে দিই। তো ওরাও একটু মানে ইজিলি ভাবে থাকে, ঠিক আছে। আর ওদের জন্য ওদেরকে নিচে বাইর করে হাঁড়িটা আমরা পরিষ্কার করে দিই। হাঁড়িটা পরিষ্কার করে আমার একটা মানে জীবাণুনাশক একটা মানে স্প্রে আছে। তো আমার স্প্রেটার নাম হইতেছে ভাইরোসিড। তো আপনারা এই ভাইরোসিড মানে স্প্রেটা আপনারা কিনতে পারেন যে কোনো পাখির দোকানে, বড় পাখির দোকানে আপনারা পেয়ে যাবেন। তো ভাইরোসিড ওইটা একটা লিকুইড জাতীয়। তো ওইটা আপনারা সিরিঞ্জের 1 মিলি নিয়ে, 1 মিলি না সরি 1.5 মিলি নিয়ে আপনারা 1 লিটারে মিশিয়ে দিতে পারেন। 1.5 মিলি না সরি 3 মিলি মিশাতে হবে 1 লিটার পানির সাথে। তো আপনারা ওই পানিটা আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। তো আমরা কি করছি, হাঁড়ি থেকে বাই করে এই যে বাচ্চাগুলোকে বাই করে আমরা হাঁড়িটা পরিষ্কার করে তারপরে ওই স্প্রেটা আমরা স্প্রে করে দিছি ওই ভাইরোসিড দিয়ে। তো আপনারা ওটা কিনে নিতে পারেন। তো ওইটা দিলে কি হয়, ঠিক আছে, আপনার পাখির বাচ্চাগুলো সুন্দর থাকবে, হ্যাঁ ভালো থাকবে এবং রোগ জীবাণু মুক্ত থাকবে। হ্যাঁ, সবাই তো চাই এইটাই, ঠিক আছে। বাচ্চা খালি দিলেই তো চলবে না, ডিম থেকে বাচ্চা ফুটলেই কিন্তু চলবে না, তখন আপনাদের দায়িত্বটা একটু বেড়ে যায়। ঠিক আছে, সেটা হইতেছে আপনার পাখির বাচ্চাগুলোকে অবশ্যই সুন্দর রাখতে হলে আপনাদের পাখির খাঁচাটাও পরিষ্কার রাখতে হবে, প্লাস হাইটাও পরিষ্কার রাখতে হবে। তাহলে দেখবেন আপনার পাখির বাচ্চাগুলো সুন্দর থাকবে এবং পাখির
যে বাবা মা সেগুলো সুন্দর থাকবে। তো আমরা সবসময় এটা করেই থাকি। যদিও এটা আমি নামাইছিলাম, এটা নামাইছি দেখার জন্য, ঠিক আছে। তো আরেকটা কথা যেটা নাকি সব থেকে মানে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হইতেছে যখন নাকি আপনার হাঁড়ির ভিতরে 4-5টা ডিম থাকবে, তখন আপনাদের হাঁড়ি পরিষ্কার করার কোনো দরকার নাই। দেখা গেছে আপনারা হাঁড়িটা পরিষ্কার করতে গিয়ে আপনারা ডিমগুলো ভেঙে ফেলাইছেন, তো এইসব এটার কোনো দরকার নেই। যখন নাকি ডিম থেকে বাচ্চা ফুটবে, বাচ্চার বয়স যখন 10 থেকে 12 দিন হবে, তখন আপনারা হাঁড়িটা পরিষ্কার করবেন, কোনো সমস্যা নাই। তো হাঁড়িটা পরিষ্কার করে দিলে হয় কি, দেখতে পাচ্ছেন কতগুলো পটি দেখছেন। তো এই পটিগুলো কি হয়, এই পটিগুলো থেকে অনেক ব্যাকটেরিয়া ছড়ায়, যেই সব ব্যাকটেরিয়া কিনা আপনার পাখির মানে দেহে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সৃষ্টি করে, ঠিক আছে। যার কারণে এই হাঁড়িটা পরিষ্কার করে দিলে সব থেকে বেটার আর কি। তো যার কারণে আমরাও হাঁড়িটা পরিষ্কার করে দিতেছি। তো বন্ধুরা একটু মজা করলাম, এইটা কিন্তু এই যে ছানাগুলো দেখতেছেন, এই ছানাগুলো কিন্তু এই পাখির বাচ্চা না, ঠিক আছে। তো এইটার ডিম দিছে, ডিমগুলো আপনারা দেখছেন। তো একটু দিয়ে দেখলাম কি করে ওরা, ওদের রিয়াকশনটা কি। हो जाएगा। মনে করছো ওই বাপ মা, বুঝছো না? এরকম মনে করছো না? মনে করে ওর কাছে জায়গা, বুঝছো? ডিমের কাছে সেই। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার পাখির ছানাগুলো অনেক বড় হয়ে গেছে। তো আজকে একটু ওদেরকে নিয়ে গেছিলাম ছাদের উপরে একটু রোদের ছোঁয়া লাগাইতে, ঠিক আছে। কারণ শীতের সময় তো শীতের সময় আসলে কুয়াশা পড়ে এবং মানে প্রচুর ঠান্ডা বাতাস আসে, যার কারণে আসলে পাখির হাড়িটা ড্যামেজ হয়ে যায়। তো শীতের সময় সব কিছু এরকমই, একটু ঠান্ডা ঠান্ডা তো আসলে এই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আপনার পাখিকে রক্ষা করার জন্য অবশ্যই একটা কাজ করতে পারেন, সেটা হইতেছে যদি পারেন একটু ছাদে নিয়ে যাবেন, একটু রোদ লাগাবেন, আর যখন নাকি পানিটা পরিবেশন করবেন, অবশ্যই পানির ভিতরে তুলসী পাতা এবং আদা এই দুইটা উপাদান মিলে পানিটা ভালো করে ফুটায় তারপর হালকা গরম পানিটা পরিবেশন করবেন, দেখবেন আপনার পাখিটা ঠান্ডার থেকে অন্ততপক্ষে বেঁচে যাবে। আর কি বলবো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা কিনা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানিয়ে ধন্যবাদ এবং শ্রদ্ধা। যারা কিনা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি আপনাদের পাশে থাকতে পারি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ঠিক আছে। ভিডিওটা আমরা লম্বা না করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।